বন্ধুরা, আজ ছাদ বাগানে ঘুরতে ঘুরতে হঠাৎ আমার চোখ পড়ল সেই পাখিটির ওপর। এই পাখিটির কথা আপনারা আগেও শুনেছেন, মৌটুসি। এবং এই পাখিটির সঙ্গে সুদূর নর্থ আমেরিকায় একটি পাখির সাদৃশ্য আছে, এটা আমরা জেনেছিলাম আমাদের আগের এপিসোডসে, যেখানে আমরা মৌটুসির কথা বলেছিলাম, যেখানে আমরা র্যাম্পেট পার্পল-সানবার্ডের কথা বলেছিলাম। তবে আজকে তারই একটি ভ্যারাইটিকে নিয়ে আমরা আবার কথা বলবো। আজকে আর কথা বলবো না, আজকে কিছু তার বিহেভিয়ারকে আমার ক্যামেরায় ধরা পড়েছিল, সেটাই আপনাদেরকে আমি দেখাতে চলেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনারা দেখছেন বংভয়েজ ওয়াইল্ডস, আমি প্রবেশ, আপনাদের হোস্ট। বন্ধুরা, আজকে যেই পাখিটি আমার ক্যামেরাতে ধরা পড়লো, ক্যামেরা লেন্সে ধরা পড়লো, সেটি হচ্ছে পার্পল-সানবার্ড। যদি একটু ভালো করে আপনারা দেখবেন যে পাখির ডানার দুপাশে হলুদ এবং লালের একটি মিশ্রণ রয়েছে, এবং এতে ভালো করে দেখলে বোঝা যাবে। এতে কি বোঝাচ্ছে? এটাতে বোঝাচ্ছে যে পাখিটি একটি ম্যাচিওর অ্যাডাল্ট এবং এ রিপ্রোডিউস করতে সক্ষম। এখন হয়তো আরও ভালো করে আপনারা বুঝতে পারছেন, ডানার দুধারে হলুদ আর লাল রঙের পালক রয়েছে, আর এটি বোঝায় যে পাখিটি প্রজননের জন্য সক্ষম। নানা রকমভাবে মৌটুসি পাখিটি আমাকে অনেক ধরনের পোজ দিয়েছিল, আর সেগুলোই আমি ক্যামেরায় বন্দি করে আপনাদের সামনে প্রস্তুত করতে পারলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ডেফিনেটলি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন, কারণ বংভয়েজ ওয়াইল্ডসে
আমরা প্রকৃতিকে খুব কাছ থেকে দেখার চেষ্টা করে থাকি।